আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বর্ণা চলে এসেছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মোটামুটি একটু পাহাড়ের উপরে আছি, এজন্য দূর থেকে সেই নদীটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে হবার্টের সমুদ্র থেকে বেরিয়ে আসা একটি নদী। সমুদ্রের শাখাও বলা যায়, অংশও বলা যায়, কিন্তু এটার সঠিক নামটা আসলে আমার জানা নেই। তো যাই হোক, এটা দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম হবার্টের প্রকৃতি নিয়ে, কিন্তু প্রকৃতি সম্পর্কে তেমন কিছু বলতেই পারিনি আপনাদেরকে। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি হবার্টের প্রকৃতি নিয়ে। তো আজকে আবার আমি বের হয়েছি একটু ঘোরাঘুরি করার জন্য, একটু ঘুরে দেখার জন্য যে সামনে কি আছে। আমি যেহেতু কোথাও যাই নাই নতুন, তাই হাঁটতে হাঁটতে একটু চলে আসলাম। তো চলুন আজকে দেখি আজকে কি দেখা যায় নতুন। আর এই আশেপাশের পরিবেশগুলো সবাই একটু উপভোগ করবেন। ওই দূরের ওই পাহাড়, বাড়িঘর, গাছ, ফুল ফল, সুন্দর রাস্তা, আশা করি এই সব কিছু আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক। আজকে আমি ঘুরতে ঘুরতে আবারও পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। মানে আমি অনেক নিচ থেকে এসেছি হাঁটতে হাঁটতে। এই যে ওইখানে একটা মোড় ছিল, সেই মোড় থেকে একটা রাস্তা ধরে আমি আবার সামনে এগিয়ে যাচ্ছি দেখার জন্য যে নতুন কি দেখতে পাই, নতুন কি সম্পর্কে আবার নতুন করে আমি জানতে পারি সেজন্য। হাঁটতে হাঁটতে আবার একটু নিচের দিকে চলে আসলাম। এই যে দেখুন, তো এই দিকে যেই রোডটা গিয়েছে সেটা একদমই পাহাড়ের উপরে উঠেছে। দেখুন, আমি সামনে গিয়ে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি যে কিভাবে কত উপরে একবারেই উঠে যাচ্ছে। এই যে এইদিকে মোট দুইটি রাস্তা গিয়েছে, একটা তো সোজা উপরের দিকে চলে গেছে, আরেকটা এই পাশ দিয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি আর সামনে যাচ্ছি না, আমি আরেকটু শুধু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওতে এদিকের প্রকৃতিটা শুধু একটু দেখুন, কত সুন্দর লাগে।
আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমার পেজে লাইক দিয়ে এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিওস।